জাস্ট আমার পেছনের ভিউটা দেখেন। Where am I? This is খোয়াছড়া ঝর্ণা। পাঁচ স্লিপ কেটে যদি কোনোভাবে নিচে পড়ে যান তাহলেই আপনি ফিনিশ। আর এই ট্রেলে ওঠার জন্য কিন্তু দড়ি আছে, এই দড়ির সাহায্য নিয়ে উঠতে হবে যেন আপনি পড়ে যাওয়ার সময় এটা সাপোর্ট নিতে পারেন। এই ঝর্ণাকে কেন মৃত্যুকূপ বলা হয়? প্রতিটা ট্রেলে এরকম দড়ি দেওয়া আছে যেন এটা ধরে উপরে উঠা যায়। আমি এখন খোয়াছড়া থার্ড স্টেপে আছি। এটা হচ্ছে খোয়াছড়া ঝর্ণার থার্ড স্টেপ। এরকম 11টা স্টেপ আছে এই খোয়াছড়া ঝর্ণায়, এই জন্য এটাকে বলা হয় মৃত্যুকূপ। যদি এখান থেকে কেউ একবার নিচে পড়ে তাহলে তার আর বেঁচে ফেরার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে লুকিয়ে আছে অনেক রহস্য। এই রহস্য উন্মোচন করতে আজকে আমরা যাব সীতাকুণ্ডের খোয়াছড়া ঝর্ণায়। সাথে আরও ঘুরব বাঁশবাড়িয়া সি বিচ এবং গুলিয়াখালী সি বিচ। ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা রাত 11টায় সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিই। ভোর 4টার মধ্যে আমরা সীতাকুণ্ড পৌঁছাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ শাকিল ফ্রম ট্রাভেল উইথ শাকিল। ওয়েলকাম ফ্রম মিরসরাই। এখন আমরা আছি সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া বাজারে। এখান থেকে এখন আমরা যাব বাঁশবাড়িয়া সি বিচে। এখান থেকে সিএনজি নিয়ে আপনাদেরকে যেতে হবে বাঁশবাড়িয়া সি বিচে। আমরা এই সিএনজিটা নিয়েছি। আমরা এখন যাচ্ছি বাঁশবাড়িয়া সি বিচে। এটা কি বাজার যেন? বাঁশবাড়িয়া বাজার। বাঁশবাড়িয়া বাজার থেকে বাঁশবাড়িয়া সি বিচে যেতে পার পারসন 20 টাকা করে ভাড়া নেবে সিএনজিতে। আর এখানে যেতে হলে অবশ্যই সিএনজিতে যেতে হবে, কারণ সিএনজি ছাড়া অন্য কোনো যানবাহন কিন্তু এই রাস্তায় চলে না। বাঁশবাড়িয়া বাজার থেকে সি বিচে যেতে আমাদের প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। এদিকে রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে, এই জন্য আমাদের হয়তো বা সময়টা একটু বেশি লাগবে। খুব ভাঙাচোরা রাস্তা, তাহলে আমরা আরও অল্প সময়ের মধ্যেই যেতে পারতাম। 5 মিনিটের দূরত্ব যেতে আমাদের প্রায় 15 মিনিটের মতো লাগছে শুধুমাত্র রাস্তার জন্য। এই রাস্তার মধ্যে কিন্তু মাছ চাষ করা হয়, বিশাল বড় বড় পুকুর। অবশেষে আমরা চলে আসছি বাঁশবাড়িয়া সি বিচে। এইখানে আমাদের আসতে সময় লাগছে অলমোস্ট 15 মিনিটের মতো। রাস্তা ভালো থাকলে আরও আগে আসতে পারতাম। চলুন আমরা এখন বাঁশবাড়িয়া সি বিচটা ঘুরে দেখি। এটাই হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচ। বিচের প্রবেশ পথে 2টা দোকান আছে, আপনারা চাইলে কিন্তু ভোরে এখান থেকে ব্রেকফাস্ট করে নিতে পারেন। আমরা এই হোটেলে আসছি, এখান থেকে চা খেয়ে হালকা রিফ্রেশ হয়ে দেন আমরা বিচে যাব। এখানে আমাদের জন্য স্পেশালভাবে চা বানানো হচ্ছে শুধুমাত্র আমাদের জন্য। অসাধারণ একটা চায়ের দোকান। এখানে রুটি পরোটাও মেবি পাওয়া যায়। আমার কি কি পাওয়া যায় আপনার দোকানে? মামা, চা আছে, নাস্তা আছে, তারপরে ভাত আছে। নাস্তা কি আছে? কিছু দেখতেছি না। নাস্তা কেক আছে, বন আছে, রুটি আছে, এগুলো তারপর আপনার ঠান্ডা পানি আছে। এগুলা খেলে পেট ভরবে? আমরা এখান থেকে পরোটা অর্ডার করেছি আর সাথে ডাল ভাজি। পরোটা হচ্ছে মাত্র 7 টাকা পিস আর ডাল ভাজি 10 টাকা প্রতি প্লেট। আমরা এখন আছি বাঁশবাড়িয়া সি বিচে। দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে সমুদ্র সৈকত। তবে ওইখানে একটা দ্বীপ আছে, ওই দ্বীপটার নাম হচ্ছে সানদ্বীপ। ওইখানে আমরা নেক্সট ব্লগ করার চেষ্টা করব। আমরা প্রথমে বিচে আসছি কারণ হচ্ছে আমরা যদি প্রথমে ঝর্ণায় যাই তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু টায়ার্ড হয়ে যাব। আমরা পরবর্তীতে কিন্তু বিচে এসে এনজয় করতে পারবো না। দ্যাটস ওয়াই আমরা প্রথমে বিচে আসছি, দেন 2টা বিচ ঘুরে তারপর আমরা হচ্ছে ঝর্ণা দেখতে যাব। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাঁশবাড়িয়া সি বিচ। যারা আপনারা এখানে আসবেন অবশ্যই সকালে আসবেন, কারণ সকালে জোয়ারের সময় কিন্তু এই জায়গাটায় আপনারা অনেক মজা করতে পারবেন। এখানে বিশাল বড় ফুটবল মাঠের মতো এখন দেখা যাচ্ছে। এখানে কিন্তু চাইলে আপনারা ফুটবলও খেলতে পারবেন। আর মাটিগুলো কিন্তু প্রচুর শক্ত, দেবে যাচ্ছে না। আমি প্রথমে ভাবছিলাম যে দেবে যাবে, কিন্তু দেবে যাচ্ছে না। ওভারঅল সব কিছু মিলে কিন্তু ভালোই লাগতেছে, আমার খুব এনজয় করতেছি। আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। আমরা এখন যাব গুলিয়াখালী বিচে, দেন ওই বিচটাও আপনাদেরকে ঘুরে দেখাবো যতটুকু সম্ভব। তারপর আমরা ব্রেকফাস্ট করে যাব খোয়াছড়া ঝর্ণায়। আমরা যে গ্রুপের সাথে আসছি ওই গ্রুপের অ্যাডমিন আমাদেরকে ডাকতেছে বাস ওঠার জন্য, কারণ বাস নাকি চলে যাবে। দেখছো আমরা সম্পূর্ণটা কাভার না করেই চলে যাচ্ছি বাসে। এখন আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি বাঁশবাড়িয়া বাজারে।
দেন ওইখানে আমাদের রিজার্ভ বাস আছে, আমরা সেই রিজার্ভ বাসে করে যাবো সীতাকুণ্ড। আমরা আবার চলে আসছি বাঁশবাড়িয়া বাজারে। এখন আমরা আছি সীতাকুণ্ড। আমরা এখান থেকে এখন যাব গুলিয়াখালী। এইখান থেকে লেগুনা, সিএনজি অথবা মিনি বাসে করে কিন্তু আপনারা গুলিয়াখালীতে যেতে পারবেন। আমরা এখন এখান থেকে সিএনজি নিব। এখান থেকে গুলিয়াখালী যেতে 30 থেকে 35 টাকার মতো পার পারসন ভাড়া লাগবে। আমরা এই সিএনজিটা নিয়েছি গুলিয়াখালী যাওয়ার জন্য। আমাদের পার পারসন মাত্র 30 টাকা করে ভাড়া পড়বে। এখান থেকে গুলিয়াখালী যেতে আমাদের প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। ফাইনালি আমরা চলে আসছি গুলিয়াখালী সি বিচে। এখন আমরা গুলিয়াখালী বিচে যাব। এখান থেকে হয়তো 2-1 মিনিট হাঁটলে আমরা বিচে চলে যাব। দেন আপনাদেরকে এই বিচটা ঘুরে দেখাবো। আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গুলিয়াখালী সি বিচ। আর আমরা হচ্ছে এখানে বসে আছি একটা ক্যাফেটেরিয়াতে। এখান থেকে এখানে বসে আপনারা চা খেতে পারেন। এখান থেকে আপনি যখন ভিউটা দেখবেন তখন অনেক সুন্দর একটা ফিল আসবে। আমরা এখন যাচ্ছি গুলিয়াখালী বিচের দিকে। হয় আমি জুতা নিয়েই যেতে পারবো, ঠিক আছে? এটা ট্রেকিং শু, এটা সব সিচুয়েশনের জন্য বেস্ট। অনেক কাদা কাদা পারি আমাকে যেতে হবে। ও এই হলো আমার জুতার অবস্থা। কিছু করার নাই, কারণ জুতা খুললে আরেক প্যারা। ভাই অবস্থা খারাপ। এখানে যাওয়াটা অনেক কঠিন ভাই। এখানে কেউ আসবেন না, এটা আসলে ঘোরার মতো জায়গা না। ওই দিকটাতে ভালো রাস্তা আছে, আমি ওইদিকে না আসে সেদিক দিয়ে আসলাম। এখানে যারা আসবেন তারা অবশ্যই আপনাদের ব্যাকপ্যাক সহ যত অ্যাক্সেসরিজ আছে সব কিছু ওই সাইডে কিছু দোকান আছে, দোকানে রেখে আসবেন, অথবা আপনাদের গাইডের কাছে দিয়ে আসবেন, অথবা যে ড্রাইভারকে নিয়ে আসছেন সেই ড্রাইভারের কাছে রেখে আসবেন। না হলে আমার মতো অবস্থা হবে। এটা হচ্ছে আমার জুতা, আর এই যে হচ্ছে আমার ব্যাক সাইড। ভাই দেখান ব্যাক সাইডটা। আমি যে জায়গায় দিয়ে আসছি মানে পুরো কাদার মতো একটা নদী বলতে পারেন যে কাদার নদী পার হয়ে আমাকে এদিকে আসতে হয়েছে। আর ওই সামনের জায়গাটাই হচ্ছে আসল গুলিয়াখালী বিচ, আসল সৌন্দর্য। চলুন আমার সাথে। যাই হোক, আমি কিন্তু আজকে খুব মজা পাচ্ছি। সো গাইস, আমরা কিন্তু কাদার অংশটুকু পার করে আসছি। এখন পুরো জায়গাটা হচ্ছে বিস্তীর্ণ সবুজ মাঠ। এদিকে আর কোনো কাদা নাই। এদিকে এখন পুরো জায়গাটাই হচ্ছে একটা মাঠের মতো। এখন আমরা যেখানে আছি এই মাঠটা পার হলেই কিন্তু আমরা চলে যাব কিন্তু গুলিয়াখালী বিচে। আপনারা ছবিতে বা ভিডিওতে গুলিয়াখালী বিচে যে পিকচারটা দেখেন সেটা কিন্তু এই জায়গার পিকচার। এখানকার একটা বিশেষত্ব হচ্ছে এখানে একটু উঁচু জায়গা আবার একটু নিচু জায়গা, এবং নিচু জায়গাতে পানি এবং উঁচু জায়গাতে ঘাস। এটাই হচ্ছে এই বিচের মানে এই জায়গাটার বিশেষত্ব। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানকার যত গাছগুলো আছে সব কিন্তু প্রাকৃতিক। এইখানে কিন্তু অনেকগুলো দোকান আছে। এখানে আপনারা ঠান্ডা পানি, ড্রিঙ্কস, চা, ফুচকা, চটপটি সহ অনেক ধরনের খাবার পাবেন। সাগরের মধ্যে কায়াকিং করা যায়। ওখানে প্রচুর বোট আছে কায়াকিংয়ের জন্য। চাইলে কিন্তু আপনারা ওইখান থেকে কায়াকিং করতে পারেন, তবে এই মুহূর্তে করতে পারবেন না, বিকেলে করতে পারবেন। তো হচ্ছে লাল কাঁকড়া দেখা যাবো, ছাড়লেই কিন্তু চলে যাবো, ছাড়লেই চলে যাবে। এই ফার্স্ট টাইম আমি লাল কাঁকড়া দেখলাম। এরা সাধারণত গর্তে লুকায় থাকে। দেখি এই লাল কাঁকড়াগুলো সাধারণত ধরা যায় না, এরা হচ্ছে গর্তে লুকায় থাকে। দেখাচ্ছি কেমন গর্ত। এই যে এখানে যে ছোট ছোট গর্তগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরে কিন্তু লাল কাঁকড়া থাকে। এটার ভেতরে একটা আছে, এরকম গর্ত করে ওরা থাকে। যখন মানুষ দেখে, মানুষের শব্দ পেলেই ওরা গর্তের মধ্যে লুকিয়ে পড়ে। এখন আমরা গুলিয়াখালী থেকে চলে যাচ্ছি। এখন আমরা বাসে উঠবো। বাসে উঠে আমরা যাব খৈয়াছড়া ঝর্ণায়। এইখানে খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার কিছু নিয়ম কানুন লেখা আছে, আর সাথে প্রবেশ ফি কত টাকা সেটাও লেখা আছে, এবং কোন সময় থেকে কোন সময় পর্যন্ত ঝর্ণাটা জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে সেই ইনস্ট্রাকশনও কিন্তু এখানে দেওয়া আছে। এখন আমাদেরকে এই পথ দিয়ে যেতে হবে খৈয়াছড়া ঝর্ণার দিকে। এখান থেকে আপনারা চাইলে হেঁটে যেতে পারেন, আবার চাইলে কিন্তু রিক্সা, অটো রিক্সা, সিএনজিতে করে খৈয়াছড়া পর্যন্ত যেতে পারেন। তবে কিছুটা পথ ট্রেকিং করতে হবে। আমরা এই সিএনজিটা নিয়েছি 100 টাকা দিয়ে। এটা আমাদেরকে খৈয়াছড়ার একদম কাছাকাছি পর্যন্ত নিয়ে যাবে। একটা সিএনজিতে সর্বোচ্চ 5 জন বসতে পারবেন। আমরা 4 জন আছি, আমরা আরও একজনকে নিয়ে যাবো। মোট 5 জন এই সিএনজিতে করে যাব খৈয়াছড়া। আমরা এখন যাচ্ছি খৈয়াছড়াতে।
এখান থেকে সিএনজিতে করে আমাদের প্রায় 20 মিনিটের মতো যেতে হবে, দেন আমরা ঝর্ণার খুব কাছাকাছি যাব। প্রায় আধা ঘন্টা থেকে 35 মিনিটের মতো ট্রেকিং করার পর আমরা পৌঁছে যাবো আমাদের কাঙ্ক্ষিত খৈয়াছড়া ঝর্ণা। এটা হচ্ছে সেই রেল ক্রসিং যেখানে 11 জন মারা গেছিল একটা মাইক্রোবাসে। এটাই হচ্ছে সেই মৃত্যুকূপ। আর আমরা এখন যে ঝর্ণাতে যাচ্ছি ওই ঝর্ণাটাও একটা মৃত্যুকূপ। ওই ঝর্ণা থেকে পরে অনেক মানুষ মারা গিয়েছে আমরা শুনেছি। তো গিয়ে দেখি কেমন সেটা। আমরা এই মাত্র সিএনজি থেকে নামলাম, এখন এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। আমাদের এখন থেকে প্রায় আধা ঘন্টার মতো ট্রেকিং করে দেন ঝর্ণাতে পৌঁছাতে হবে। পাহাড়ে ট্রেকিং করার জন্য এখান থেকে বাস নিতে পারেন, এখানে বাস পাওয়া যায়। এইখানে অনেক খাবার হোটেল আছে, আপনারা কিন্তু ঝর্ণা ঘোরা শেষ করে সেখানেই লাঞ্চ করতে পারবেন। এইখানে সেকেন্ড হ্যান্ড অ্যাংলেটও পাওয়া যায়, এগুলোও নিতে পারেন ট্রেকিংয়ের জন্য। এগুলো দুইটা ওনারা 10 টাকা করে বিক্রি করেন। বাসে করে নিলে অনেক ভালো ভালো অ্যাংলেট এখানে পাওয়া যাবে। এখানে সব ধরনের খাবারের প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস দেওয়া আছে, আপনারা কিন্তু অর্ডার দিয়ে যেতে পারেন। এখানে কোনো কিছুই মানে নগদ এসে কিনে খেতে পারবেন না, আপনি যেটাই খেতে চান আপনাকে প্রি অর্ডার দিয়ে যেতে হবে। দ্যাট মিনস আপনারা কতজন আসছেন সেটা একটা হোটেলে বলে কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে, দেন তারা খাবারটা তৈরি করবে। আপনি যখন ঝর্ণা ঘুরে আসবেন তখন খাবারটা খেতে পারবেন। বাট এখানে আপনারা ওইরকমভাবে কিনে খেতে পারবেন না, ওইরকম সুযোগ নেই। আমরা 40 জনের একটি টিম নিয়ে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে চলছি ঝর্ণার দিকে। এখানে যে ঝিরি পথটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা থেকে তৈরি হওয়া জলপ্রপাত হয়ে আসতেছে এদিকে। আমরা এখন আছি ঝর্ণা রেস্টুরেন্টে, এখানে আমরা লাঞ্চ করব। এই জন্য হচ্ছে আমরা এখানে চাইলে আমাদের ব্যাগগুলো রেখে দেন ঝর্ণার ট্রেকিংয়ের উদ্দেশ্যে যেতে পারবো। এখানকার নিয়ম হচ্ছে আপনারা যে রেস্টুরেন্টে লাঞ্চ করবেন সেখানেই আপনাদের জুতা, ব্যাগ, অন্যান্য যত অ্যাক্সেসরিজ আছে সব কিছু রাখতে পারবেন। এই ট্রেইলে অনেক জোক আছে, বর্ষাকালে যদি ট্রেকিং করেন তাহলে পায়ের জোক থাকতে পারে, তাই লং মোজা পরে আসার চেষ্টা করবেন। লং মোজা পরলে কিন্তু জোকটা আর সরাসরি পায়ে লাগবে না। আমরা হাঁকা বাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণার দিকে। হয়তো আর 15 মিনিটের মধ্যে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এখন আমরা ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। এখান থেকে টিকিট নিতে হয়, ফ্রিতে প্রবেশ করা যায় না, পার পারসন 20 টাকা করে লাগে টিকিটের মূল্য। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, জনপ্রতি 20 টাকা করে টিকিট নিতে হবে। টিকিট নিয়ে হচ্ছে এদিক দিয়ে প্রবেশ করতে হবে। আমি 4টা টিকিট নিয়েছি আমাদের 4 জনের জন্য। এখানে একটা ঝিরিপথ আছে, এই ঝিরিপথ দিয়ে গেলেও অনেকগুলো ঝর্ণা দেখা যাবে। এখন যাব সবার আগে সব থেকে বড় ঝর্ণাতে। এখানে টোটাল 12টা ঝর্ণা আছে, আমরা চেষ্টা করব যতগুলো পসিবল আপনাদের দেখানোর জন্য। এখানে ছোটো একটা পাহাড় আছে, আমাদের এই পাহাড়টা টপকাতে হবে, দেন পাহাড়ের ওই পাশেই হয়তো বা আমরা ঝর্ণাটা পেয়ে যাব। এই পাহাড়ের ট্রেইলটা কিন্তু মোটামুটি ভালোই খাড়া, হয়তো আপনারা ক্যামেরায় ভালো মতো বুঝতে পারতেছেন না। আমরা প্রায় চলে আসছি। এই ঝর্ণাকে কেন মৃত্যুকূপ বলা হয় সেটা আমি আপনাদেরকে ঝর্ণাতে গিয়ে দেখাবো, তবে এখানে পানির কি চাপ সেটা দেখুন। এখানকার যে ট্রেইল, এই ট্রেইলটা আমার কাছে অনেকটা নারিশাঝিরি ট্রেইলের মতোই মনে হয়েছে। দুই পাশে পাথরের পাহাড় এবং মাঝখান দিয়ে ঝিরিপথ। ফাইনালি আমরা চলে আসছি খৈয়াছড়া ঝর্ণায়। এখন কিন্তু ঝর্ণায় প্রচুর পানি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত খৈয়াছড়া ঝর্ণা। এখানে হচ্ছে আমার অলমোস্ট 30 মিনিটের মতো ট্রেকিং করতে হচ্ছে। আজকে শুক্রবার হওয়ার জন্য এখানে অনেক ভিড়, মানে রাশ যেতে ট্যুর দিচ্ছে, এই জন্য মানুষের জন্য দাঁড়ানো যাচ্ছে না, এমন একটা অবস্থা। এইদিকে আরও 11টা ঝর্ণা আছে, যেটা আমি এই ঝর্ণার উপর উঠলে ওইখান থেকে দেখতে পারবো, তো আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এখন আমি এই ঝর্ণার উপরে উঠবো, উপরে উঠে পরবর্তী আরও 11টা ঝর্ণা আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে খৈয়াছড়ার সব থেকে বড় ঝর্ণা, আর এই ট্রেল দিয়ে উপরে উঠে আমি আরও 11টি ঝর্ণা পেয়ে যাব। 5 স্লিপ কেটে যদি কোনোভাবে নিচে পড়ে যান তাহলেই আপনি ফিনিশ। আর
এই ট্রেলে ওঠার জন্য কিন্তু দড়ি আছে, এই দড়ির সাহায্য নিয়ে উঠতে হবে যেন আপনি পড়ে যাওয়ার সময় এটা সাপোর্ট নিতে পারেন। দড়ি ছাড়া কিন্তু ওঠা একেবারেই পসিবল না। থ্যাংক ইউ ভাই। ও ভাই চ্যানেল কি? ট্রাভেল উইথ শাকিল। এই পথ কিন্তু পুরোটাই অনেক ভয়ঙ্কর। এই ঝর্ণাকে কেন মৃত্যুকূপ বলা হয় এখানে আসলে বুঝতে পারবেন। প্রতিটা ট্রেলে এরকম দড়ি দেওয়া আছে যেন এটা ধরে উপরে ওঠা যায়। আমাদের 2 নম্বর গেলাম মিরপুর। আমি যাচ্ছি আরও উপরে। আজকে এই ট্রেলে সেই জায়গায় থাকবো। আমি এখন খৈয়াছড়া 3rd স্টেপে আছি। আমার মনে হয় না আমি আর বাকি স্টেপগুলো উঠতে পারবো, অনেক টায়ার্ড হয়ে গেছি, পিপাসা লাগছে। তার মধ্যে এখানে কোনো পানি নাই, দেখা যাক আমি আর বাকিটুকু উঠতে পারি কিনা। আমি আপনাদেরকে প্রথম যে ঝর্ণাটা দেখিয়েছি সেটা হচ্ছে ওই নিচে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন ওই নিচেরটার নিচে, দ্যাট মিন্স 1st, 2nd, 3rd। এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা 3rd স্টেপ। এরকম 11টা স্টেপ আছে এই খৈয়াছড়া ঝর্ণায়। এই জন্য এটাকে বলা হয় মৃত্যুকূপ। যদি এখান থেকে কেউ একবার নিচে পড়ে তাহলে তার আর বেঁচে ফেরার কোনো সম্ভাবনা নেই। 100% শিওর সে এখনই শেষ। এর আগে বেশ কয়েকজন টুরিস্ট কিন্তু এই ঝর্ণাতে মৃত্যুবরণ করতে দুর্ঘটনায়। তো এখানে যদি আসেন তাহলে অবশ্যই আপনাদেরকে সতর্কতার সাথে ট্রেকিং করতে হবে, আর ট্রেকিং করার প্রিপারেশন নিয়ে আসতে হবে। এখন আমরা আছি খৈয়াছড়া ঝর্ণার 4র্থ স্টেপে। এটা হচ্ছে এখানকার মধ্যে সবথেকে বড় ঝর্ণা। এই দিক দিয়ে হচ্ছে উপরে ওঠা যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর। মানে এখানে যদি একবার আসেন তাহলে পৃথিবীর স্বর্গ বলতে পারেন এই জায়গাগুলোকে। আমি বলে বুঝাইতে পারতেছি না এটা কত সুন্দর একটা জায়গা। জাস্ট আমার পেছনের ভিউটা দেখেন। Where am I? This is খৈয়াছড়া ঝর্ণা। তো গাইস, আমাদের আজকের ঝর্ণা বিলাস এখানেই শেষ। এখন আমরা লাঞ্চ করে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। যারা একেবারে আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটাতে ক্লিক করে ঘন্টা বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।